হ্যালো বন্ধুরা, দেখুন এই পাখিটি সাগরে ভেসে আসছে। দেখছেন একজন মাঝি কত সুন্দরভাবে এই পাখিটিকে তিনি উঠালেন তার বৈঠা দিয়ে। দেখছেন তিনি বাসায় নিয়ে এখন যত্ন করতেছেন পাখিটিরে। আসলে যারা ফরেনার বা ইউরোপ আমেরিকার আছে, পাখি প্রেমী তো বিশ্বের সবাই আছে, তারপর তারা একটু পশু পাখির প্রতি বেশি মায়া মমতা আর কি, ভালোবাসা। দেখুন পাখিটি কিন্তু এখন বড় হয়ে গেছে। দেখছেন পাখিটি তিনি কিভাবে যত্ন নিচ্ছে। যে সময় পাখিটিকে আসলে সাগর থেকে তোলা হয়েছিল, সে সময় পাখিটির কিন্তু অবস্থা খুবই খারাপ ছিল। কিন্তু তিনি খাবার দাবার খাওয়ানোর পরে বা বালু করার রাখার পরে দেখেন এখন পাখিটি অনেক সুস্থ আছে। হয়তো একসময় আকাশে উড়ে যাবে, কিন্তু তার মালিককে অবশেষে বলবে না যে তাকে বাঁচিয়েছিল। কিন্তু মানুষের ভিতরে কিন্তু এরকম নাই। মানুষ কিন্তু অনেক বেইমান। পশু পাখি কিন্তু আপনি যদি একবার আপনার পোষ মানে কিন্তু আপনি সবসময় আপনার কাছে থাকবেন। দেখুন পাখিটি কিন্তু এখন খেলতে পারতেছে, চলতে পারতেছে।